রায়বাহাদুর কিশনলালের শ্যাকরা জগন্নাথ। সোনার উপর সকল কাজে নিপুণ তাহার হাত। আপন বিদ্যা শিখিয়ে মানুষ করবে ছেলেটাকে, এই আশাতেই সময় পেলেই ধরে আনত তাকে। বসিয়ে রাখত চোখের সামনে যোগান দেবার কাজে, লাগিয়ে দিত যখন তখন। আবার মাঝে মাঝে ছোট মেয়ের পুতুল খেলার গয়না গড়াবার ফরমাসেতে খাটিয়ে নিত। আগুন ধরাবার, সোনা গলাবার কর্মে একটুখানি ভুলে চর চাপড়টা পড়ত পিঠে, টান লাগতো চুলে। সুযোগ পেলেই পালিয়ে বেড়ায় মাধো যে কোনখানে, ঘরের লোকে খুঁজে ফিরে বৃথাই সন্ধানে। শহরতলির বাইরে আছে দিঘি সাবেক কেলে, সেইখানে সে জোটায় যত লক্ষ্মী ছাড়া ছেলে। গুলি ডান্ডা খেলা ছিল, দোলনা ছিল গাছে, জানা ছিল যেথায় যত ফলের বাগান আছে। মাছ ধরবার ছিপ বানাতো শিশু ডালের ছড়ি, টাট্টু ঘোড়ার পিঠে চড়ে ছোটাতো দরবড়ি। কুকুরটা তার সঙ্গে থাকতো, নাম ছিল তার বটু। গিরগিটি আর কাঠবিড়ালি তাড়িয়ে ফেরায় পটু। শালিক পাখির মহলেতে মাধোর ছিল যশ, ছাতুর গুলি ছড়িয়ে দিয়ে করত তাদের বশ। বেগার দেওয়ার কাছে পাড়ায় ছিল না তার মতো, বাপের শিক্ষানবিশেতেই কুঁড়েমি তার যত। কিষানলালের ছেলে, তারে দুলাল বলে ডাকে। পাড়া শুদ্ধ ভয় করে এই বাঁদর ছেলেটাকে। বড় লোকের ছেলে বলে গুমর ছিল মনে, অত্যাচারে তারই প্রমাণ দিত সকলখানে। বটুর হবে সাঁতার খেলা, বটু চলছে ঘাটে। এসেছে যেই দুলাল চাঁদের গোলা খেলার মাঠে, অকারণে চাবুক নিয়ে দুলাল এলো তেড়ে। মাধো বললে, মারলে কুকুর ফেলবো তোমায় পেড়ে। উঁচিয়ে চাবুক দুলাল এলো, মারল না কো মানা। চাবুক কেড়ে নিয়ে মাধো করলে 2-3 খানা। দাঁড়িয়ে রইল মাধো, রাগে কাঁপছে থর থর। বললে, দেখবো সাধ্য তোমার, কি করবে তা করো। দুলাল ছিল বিষম ভীতু, বেগ শুধু তার পায়ে। নামের জোরেই জোর ছিল তার, জোর ছিল না গায়ে। 10-20 জন লোক লাগিয়ে বাপ আনলে ধরে, মাধোকে এক খাটের খুঁড়োয় বাঁধল কষে জোরে। বললে, জানিস না কো বেটা, কাহার অন্য ধারিস? এত বড় বুকের বাটা, মনিবকে তুই মারিস? আজ বিকেলে হাটের মধ্যে হিচড়ে নিয়ে তোকে দুলাল স্বয়ং মারবে চাবুক, দেখবে সকল লোকে। মনিব বাড়ির পেয়াদা এলো, দিন হলো যেই শেষ। দেখল দড়ি আছে পড়ি, মাধো নিরুদ্দেশ। মাকে শুধায়, এ কি কাণ্ড? মা শুনে কয়, নিজে আপন হাতে বাঁধন তাহার আমি খুলেছি যে। মাধো চাইল চলে যেতে, আমি বললেম, যেও, এমন অপমানের চেয়ে মরণ ভালো সেও। স্বামীর পরে হানল দৃষ্টি, দারুণ অবজ্ঞার। বললে, তোমার গোলামিতে ধিক সহস্রবার। পেরোল 20-25 বছর। বাংলাদেশে গিয়ে আপন জাতের মেয়ে বেছে মাধো করল বিয়ে। ছেলে মেয়ে চলল বেড়ে, হলো সে সংসারী। কোনখানে এক পাট কলেসে করতেছে সরদারি।
এমন সময় নরম যখন হলো পাটের বাজার, মাইনে ওদের কমিয়ে দিতেই মজুর হাজার হাজার ধর্মঘটে বাঁধল কোমর, সাহেবে দিল ডাক। বললে, মাধো ভয় নেই তোর, আলগোছে তুই থাক, দলের সঙ্গে যোগ দিলে শেষ, মরবি যে মার খেয়ে। মাধো বললে, মরাই ভালো এ বেঈমানির চেয়ে। শেষ পালাতে পুলিশ নামলো, চলল গুঁতো গাঁতা, কারো পড়ল হাতে বেড়ি, কারো ভাঙল মাথা। মাধো বললে, সাহেব আমি বিদেয় নিলেম কাজে, অপমানের অন্ন আমার সহ্য হবে না যে। চলল সেথায় যে দেশ থেকে দেশ গেছে তার মুছে, মা মরেছে, বাপ মরেছে, বাঁধন গেছে ঘুচে। পথে বাহির হলো ওরা, ভরসা বুকে আঁটি, ছেঁড়া শিকড় পাবে কি আর পুরনো তার মাটি। ধন্যবাদ।